আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমাদের খাট রিপেয়ার রিনোভেশন কাপড় চেঞ্জের কাজ চলছে ঢাকা বসুন্ধরাতে। ঢাকা বসুন্ধরা আমাদের খাট রিপেয়ার রিনোভেশন সার্ভিসটি প্রদান করা হচ্ছে। সো যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, প্র্যাকটিক্যাল কাজগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ারদের সঙ্গে থাকবেন প্রতিদিন আপডেট পেতে। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 017235373666, 017235373666, 01816066666। আমাদের ফেসবুক পেজ হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিং, ইউটিউব চ্যানেল হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিং, ইনস্টাগ্রাম হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিং, ওয়েবসাইট hebabd.com, hebabd.com, মেইল momin.hamimenterprise@gmail.com, momin.hamimenterprise@gmail.com। ধন্যবাদ ভিউয়ার্স, সবাই সুস্থ সুন্দর থাকুন। আপনার সুস্থ সুন্দর জীবন কামনায় হামিম এন্টারপ্রাইজের কাম্য। আমরা প্রতিনিয়ত ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, যশোর, গোপালগঞ্জ, ফরিদপুর, নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম সার্ভিস প্রদান করে থাকি। সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং সহ সোফার কাপড় পরিবর্তন, স্প্রে, লেকার, হ্যান্ড পলিশ, বিল্ডিংয়ে রং করা, টাইলস ফিটিংস, পেস্ট কন্ট্রোল সার্ভিস। তেলাপোকা, ছারপোকা, উই পোকা দমনের 24 ঘন্টায় সমাধান পেতে আমাদের কন্ট্যাক্ট নম্বরে আজই যোগাযোগ করুন। আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়।